আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে একটি টয়োটা রাশ গাড়ি নিয়ে এসেছি। আর এই রাশ গাড়ির মডেল হচ্ছে 2006 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2008 সালের শেষের দিকে। একদম ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল গেটআপের গাড়ি, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, 100% অরিজিনাল গেটআপের গাড়ি এবং প্রত্যেকটি গ্লাস কিন্তু অরিজিনাল অবস্থায় পেয়ে যাবো আমরা এই গাড়িটির সাথে। গাড়িটি হচ্ছে টয়োটা রাশ, মডেল হচ্ছে 2006। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফেসবুক পেজটিকে লাইক দিয়ে রাখবেন, তাহলে কিন্তু এই ধরনের গাড়িগুলো দেখতে আপনাদের পেতে গেলে খুব সহজ হয়ে যাবে। আর ভিউয়ার্স, যে গাড়িটি আমরা দেখতেছিলাম এটি হচ্ছে প্রজেকশন হেডলাইট এবং হেডলাইটের উপরে এখানে একটি ব্লু কালারের সেটের পেপারস লাগানো রয়েছে, যে কারণে দেখতেও অনেকটা স্টাইলিশ মনে হচ্ছে যে এই কালারটি অরিজিনাল। এইখানে দুটি কালার, বাট এখানে পেপারটি লাগিয়ে একটু ডিফারেন্স করা হয়েছে এবং রয়েছে নিকেল ক্যাচিং হেডলাইট, অনেক আপডেট প্রজেকশন হেডলাইট এবং সামনে যে শেপটি দেখতে পাচ্ছি অনেক স্টাইলিশ এবং রয়েছে ফগ লাইট। প্রত্যেকটি পার্ট অরিজিনাল অবস্থায় রয়েছে। গ্রে কালারের গাড়ি, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল, সামনে পিছনের সাইডে প্রত্যেকটি গ্লাস কিন্তু আমরা অরিজিনাল গ্লাস পেয়ে যাবো গাড়িটির সাথে। জি এডিশনের গাড়ি রয়েছে, লুকিং গ্লাসের সাথে ইন্ডিকেশন ল্যাম্প রয়েছে নিকেল হ্যান্ডেল এবং নিকেল বিট এবং দরজার সাথে এখানে একটি পুশ কন্ট্রোলিং সুইচও রয়েছে। ভিউয়ার্স, প্রত্যেকটি পার্ট একদম ফ্রেশ অবস্থায় রয়েছে রেনশিটের অপশন। ভিতরটি আরও সুন্দর রয়েছে, অরিজিনালি আমরা পেয়ে যাবো অরিজিনাল গেটআপের গাড়ি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ভিতরের ভিউ একদম ফ্রেশ অবস্থায় রয়েছে, অরিজিনাল অবস্থায় রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি আপনার ব্যাগ হোল্ডার রয়েছে, যেটি আপনাদেরকে অনেক সাপোর্ট দেবে, কখনো অনেকের লেডিস পার্সও এখানে রাখতে পারবেন। এবং দরজার প্যাডটি দেখতে পাচ্ছি একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। আর সবচেয়ে বেশি ইউজ হয় দরজা এই ড্রাইভিং সিট, সেই ড্রাইভিং সিটের দরজাও কিন্তু একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। সো বুঝতে পারছেন খুব লিমিটেড ইউজ হয়েছে এবং এই গাড়িটি কিন্তু সেলফ স্টার্ট, এখান থেকেই আপনারা ঘুরিয়ে দিতে পারবেন। এই গাড়িটিতে কোনো কিলেস স্টার্ট হবে। রয়েছে ডিভিডি ব্যাক ক্যামেরা নেভিগেশন সিস্টেম, ড্যাশবোর্ডটি একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। প্রত্যেকটি পার্ট একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাবো আমরা গাড়িটির সাথে। আর গাড়িটি হচ্ছে 100% অরিজিনাল অকটেন ড্রাইভের গাড়ি। পিছনে যে ব্যাক লাইটগুলো দেখতে পাচ্ছি এই লাইটগুলোও কিন্তু আমরা অরিজিনালি পেয়ে যাবো। রয়েছে স্পয়লার এবং অ্যান্টেনার, আর উপরে কিন্তু রূপবার রয়েছে। রূপবার থাকার কারণে কিন্তু গাড়ির সৌন্দর্যটি আরও বৃদ্ধি পেয়েছে। আর একটি রাশ গাড়ির সবচেয়ে অ্যাট্রাকটিভ পার্ট হচ্ছে স্পেয়ার টায়ারটি। স্পেয়ার টায়ারটি বাইরে থাকার কারণে এই রাশ গাড়িগুলোতে ফুললি জিপের যে ফিলটা, সেই জিপের ফিলটা পাওয়া যায়, লুকটাও পাওয়া যায়। দেখতে পাচ্ছেন ভিতরের স্পেস, হিউজ স্পেস রয়েছে, এখানে লাগেজ ক্যারিয়ার স্পেস রয়েছে এবং অরিজিনাল গেটআপের গাড়ি। এখানে আমরা সব কিছু অরিজিনাল অবস্থায় পেয়ে যাব এবং আপনি চাইলে সিএনজি এলপিজি যে কোনো প্রকার কনভার্সনও করতে পারবেন, সেই স্পেসও রয়েছে। বাট এই গাড়ি এখনও পর্যন্ত অকটেন ড্রাইভে রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, 100% অরিজিনাল গেটআপ। প্রত্যেকটি ভাঁজ অরিজিনাল অবস্থায় রয়েছে এবং প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে। সাইডে এবং পিছনের গ্লাসগুলো হচ্ছে টিন্টেড ব্ল্যাক কালারের গ্লাস, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ তো নেই। আমরা একটু ইঞ্জিনের ভিউটি দেখাবো ভিউয়ার্স। এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি, যেহেতু আমরা সিঙ্গেল রিভিউ করছি, আমরা ইঞ্জিনের ভিউটি আপনাদেরকে দেখিয়ে রাখবো। ফুললি ফ্রেশ অবস্থায় রয়েছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ইঞ্জিন রুমটি একদম ফ্রেশ এবং অরিজিনাল গেটআপের গাড়ি, অরিজিনালি রয়েছে। এখনও পর্যন্ত কোনো কিছু চেঞ্জ হয়নি এই গাড়িটিতে, 100% অরিজিনাল গেটআপের গাড়িটি আমরা পেয়ে যাব। ভিউয়ার্স, যেহেতু অকটেন ড্রাইভ, গাড়ি কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নেই, পাশাপাশি হচ্ছে রাফ ইউজ হয়নি। সো বুঝতেই পাচ্ছেন। আর টায়ারগুলো আমরা অলমোস্ট নতুনের মতোই পেয়ে যাচ্ছি, যথেষ্ট ভালো রয়েছে টায়ার কন্ডিশনগুলো এবং রয়েছে অ্যালয় রিমের অপশন। ফুললি ফ্রেশ অবস্থায় রয়েছে, কোথাও কোনো ড্যামেজ নেই। রোববারটি অনেক স্ট্রং এবং অনেক অ্যাট্রাকটিভ। তো ভিউয়ার্স, 2006 মডেল, 2008 রেজিস্ট্রেশন করা টয়োটা রাশ গ্রে কালারের গাড়ি, একদম ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে। আর ভিউয়ার্স, এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 13,20,000 টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস 13,20,000। তবে আরেকটু অনার করা যাবে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা কার প্যালেস বিডিতে এসে ফিজিক্যালি এসে গাড়িগুলো দেখে তারপরে প্রাইস দিয়ে কথা বলবেন, কারণ এ ধরনের গাড়ি আপনারা না দেখে, ফিজিক্যালি না দেখে কখনোই জাজমেন্ট করতে পারবেন না যে গাড়ি এত ফ্রেশ কিভাবে হয়। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।